বারবার হসপিটাল যাওয়া, সাথে লম্বা সিরিয়ালে বসে থাকা এবং লং টাইম চেক আপ করা, এরপর রিপোর্টের জন্য লং টাইম অপেক্ষা করা। প্রেগনেন্সি অবস্থায় সকল মায়েদেরই তো এই সকল সমস্যার সম্মুখীন হতে হয়। তাই তো স্মার্ট সমাধান নিয়ে আসলাম আমাদের বাবা, ভাই এবং হাজবেন্ডদের জন্য। এখন অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে, ছেলেদের এটা দিয়ে কাজ কি? रुको जरा सबर करो। আসলে কাজ তো করবে যারা খুব শীঘ্রই মা হতে চলেছেন, কিন্তু আপনারা হচ্ছে তাদেরকে গিফট করেন এই প্রোডাক্টটা। এটা শুধুমাত্র একটা ডিভাইসই না, এটা আমাদের সকল বাবা মায়ের ইমোশনের জায়গা। কারণ আপনি আপনার সন্তানের হার্টবিট শুনতে পারতেছেন, আর এই জিনিসটা যে ঠিক কত আনন্দের তা শুধুমাত্র আমাদের বাবা মায়েরাই বুঝবে। আর পাশাপাশি এটা আপনার টেনশন দূর করার সলিউশন। কারণ প্রেগনেন্সি অবস্থায় অনেক সময় আপনার বেবি মুভমেন্ট অনেক কম করে, তখন এই ডিভাইসটা যদি আপনার বাসায় থাকে, আপনি যে কোনো সময় আপনার বাচ্চার হার্টবিট শুনতে পারবেন, সাথে এই মনিটরের মধ্যে আপনারা কিন্তু হার্ট রেটটাও দেখতে পারবেন। এবং বারবার হসপিটাল যাওয়া এবং তাড়াহুড়া করে হসপিটাল যেতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয়, এরকম কোনো সমস্যা কিন্তু আপনারা তখন আর ফেস করবেন না। আর আমাদের এই ফ্যাটাল ডপলার ডিভাইসটি ইউজ করা কিন্তু একদমই সহজ। এখানে পিছনে একটা ব্যাটারি চেম্বার পেয়ে যাবেন, যেখানে একজোড়া পেন্সিল ব্যাটারি লাগিয়ে নেবেন, এবং এই একজোড়া পেন্সিল ব্যাটারি আমাদের পক্ষ থেকে একদমই ফ্রিতেই পেয়ে যাবেন। তারপর এই মেশিনটা এখানে পাওয়ার বাটনটা অন করে নিলে স্ক্রিনে কিন্তু আপনারা হার্ট রেটটা দেখতে পারবেন, এবং এটা পরিমাপ করার জন্য আপনারা এখানে একটি ডপলার ডিভাইস পেয়ে যাবেন, যে ডপলারের এই জায়গাটায় আপনারা জেলটা দিয়ে নেবেন। এবং এরকম একটি জেল আমরা কিন্তু আপনাকে সাথে একটা গিফট দিয়ে দিব। এবং এই জেলটা দেওয়ার পর আপনারা কোন স্থানে এটা পরিমাপ করবেন সেটা দেখার জন্য আমরা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল দিয়ে দিব, যে ইউজার ম্যানুয়াল দেখে আপনারা কোন সময়ে কোন জায়গায় হার্টবিটটা ভালোভাবে শুনতে পারবেন সেটা বুঝে নিতে পারবেন। তাই আর দেরি না করে আজই অর্ডার করুন এবং গিফট করুন টুবি মমদের। অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন 01612683439 এই নাম্বারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।